আছেন। তো আমি আপনাদের সাথে আছি আলামিন। আর আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ইলেকট্রনিক। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা নষ্ট রিমোটের ব্যাটারি বা নষ্ট গাড়ি সরি রিমোটের ব্যাটারি বা গাড়ির ব্যাটারি কীভাবে ঠিক করবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, নতুন দর্শক, তারা আমার চ্যানেলকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য নিত্য নতুন ভালো ভালো ভিডিও দিই যা আপনাদের পারিবারিক জীবনে কাজের আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এরকম দুটি ব্যাটারি নিয়ে নিয়েছি। তো আপনারা নিতে পারেন। এই দুটো ব্যাটারিতে চার্জ নেই, নষ্ট ব্যাটারি। তো আর এটা এখানে দেখতে পাচ্ছেন এরকম ব্যাটারি সেম টু সেম, এটা হচ্ছে সানলাইট। আপনার রিমোটের ব্যাটারিও একভাবে, যে এই ব্যাটারি যেভাবে ঠিক করবেন রিমোটের ব্যাটারি সেম টু সেম সেভাবেই ঠিক করতে পারবেন। তো আমি সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিই যে এই ব্যাটারি আপনারা কিভাবে ঠিক করবেন। তো আমি আরেকটি ভিডিও করেছি যেটিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভালো মোটা সাইজের পেন্সিলগুলো আছে, যেগুলো পেন্সিল ব্যাটারি, সেগুলো আপনারা কীভাবে চার্জ দেবেন। তো বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিই। তো আমার কাছে একটি পেনারের সাহায্যে আমি এই ব্যাটারিগুলো চার্জ দিয়েছিলাম। এই একটি ভিডিও আছে, আমি আপনাদেরকে ডিসক্রিপশনে পারলে লিঙ্কটি দিয়ে দেবো। তো আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেওয়া আছে, এটি দেখে নেবেন যে এই ব্যাটারিগুলো চার্জ দেওয়া যায় আর লং টাইম চলে। এই ব্যাটারিটি আপনার দোকান থেকে না কিনে অনেক দিন ইউজ করতে পারবেন। এই ব্যাটারিগুলো একবার কিনে নিলেই হবে, আপনারা অনেক দিন যাবত এই ব্যাটারিগুলো চালাতে পারবেন। তো আমি সেই বিষয়ে বিস্তারিত আমার ডিসক্রিপশনে একটি ভিডিওতে দিয়ে দেবো লিঙ্ক। তো আপনাদের এই ব্যাটারি তো কীভাবে চার্জ দেবেন বা ঠিক করবেন, কিভাবে কি করবেন তা আমি আপনাদের দেখিয়ে দেবো। তার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি নষ্ট ভাঙাচোরা ময়লা একটি চার্জার। তো চার্জারটি আপনাদের কাছে যদি ছোট ছোট ব্যাটারি প্যানেল থাকে তাহলে আপনারা সেটি নিয়ে নেবেন। তো সেটি নিয়ে নেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে ব্যাটারিগুলো যদি আপনাদের কাছে তাতার থাকে তাহলে সিস্টেম করে নেবেন। বন্ধুরা, সিস্টেম করে নিলে কিন্তু আপনাদের লং টাইম সময় লাগবে এগুলো চার্জ হতে বা রিচার্জ হতে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের ব্যাটারি এটা হচ্ছে প্লাস, এখানে এই সাইডে হচ্ছে পিনটি হচ্ছে প্লাস প্লাস আঁকা আছে। তো আপনাদের লাল তারটা হচ্ছে প্লাস, নষ্ট ভাঙাচোরা চার্জারের লাল তারটা এখানে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর অপর সাইড হচ্ছে মাইনাস, তো মাইনাস একটি তার লাগিয়ে নেবেন। তো আপনাদের ব্যাটারিটা যদি চার্জ থাকে তাহলে এই লাইটটি জ্বলবে। এখন দেখতে পাচ্ছেন যে চার্জ একদমই নেই, মরে গেছে। চার্জ ছাড়া খাবার নেই এদের পেটের ভিতর, তো এদেরকে চার্জ দিতে হবে। তো চার্জ দেওয়ার জন্য আমাদের কী করতে হবে, এটাকে 220 ভোল্টে কারেন্টে দিতে হবে, সেম টু সেম এইভাবে লাগিয়ে দিতে হবে বা তাতার দিয়ে ঝালাই দিয়ে নেবেন। এভাবে আপনাদের কমসে কম 10 মিনিট লাগবে এই ব্যাটারিগুলো চার্জ হতে। একবারে অনেক দিন থাকলে একটু বেশি সময় লাগতে পারে, আর 10 মিনিট বা 5 মিনিট চার্জ হলে এগুলো ফুল হয়ে যাবে। আর আপনারা যে ব্যাটারিগুলো দেখবেন এই ব্যাটারিগুলো গরম হয়ে যাচ্ছে, সেগুলো বেশিক্ষণ চার্জ দেবেন না, তাহলে কি ব্যাটারিগুলো কি ব্লাস্ট হয়ে যায়। আমি একটা চেক করে দেখেছি, এই ব্যাটারিটা গরম হয়ে গেলে একটি ব্লাস্ট হয়ে যায়। আর এটাও সেম টু সেম, আপনাদের এই ব্যাটারিটাও সেম টু সেম, প্লাসের সাথে প্লাস মাইনাসের সাথে মাইনাস লাগিয়ে এই 10 থেকে 5 মিনিট কারেন্টে দিয়ে রাখবেন। দেখুন এটাতেও চার্জ নেই, তো দিয়ে রাখার পরে কিন্তু এটা চার্জ হয়ে যাবে। তো এখন আমি আপনাদের দেখাতে পারছি না কারণ এখানে কারেন্ট নেই। আমি লাইট দিয়ে আপনাদের দেখাচ্ছি, একটি ডিসি লাইট লাগানো, আপনারা দেখতে পাচ্ছেন আলো কম পরিমাণ হচ্ছে। তো আমি বেশিরভাগ সময় আপনাদের কারেন্ট দিয়ে দেখিয়ে থাকি। তো এখন আপনাদের কারেন্টটা যদি আসে তো আপনাদের চেক করে দেখিয়ে দিতে পারতাম। তো আপনাদের কোনো সমস্যা নেই, আমার ভিডিও